দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাকিবুল ইসলাম। আমাদের বিল্ডিং প্ল্যান অ্যান্ড ডিজাইন কনসাল্টিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি পাঁচতলার একটা কনস্ট্রাকশন সাইটে আসছি। আমাদের কন্ট্রাক্টর আনোয়ার ভাই। হ্যাঁ ভাই, আপনার নাম? আমার নাম হচ্ছে মোহাম্মদ আনোয়ার হোসেন। আচ্ছা, আপনি কন্ট্রাক্টর? জি, মানে এই বিল্ডিং এর? এই বিল্ডিং এর কন্ট্রাক্টর করতেছি। আচ্ছা, আপনি কি কি কাজ, আরও কি কি কাজ করেন আর কি? আমি এখানে যে রাজ রড এই কাজটা করতেছি কনস্ট্রাকশনের। আচ্ছা, হ্যাঁ, মিস্ত্রি সাপ্লাই, তারপরে কাঠ বাদ যতটুকু লাগে এটা আমার নিজস্ব দিয়ে কাজ করে কন্ট্রাক্ট ভিত্তিক করা হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে। তবে আমাদের ভিডিও দেখে যদি আপনার কাছে কেউ কাজের জন্য আসে, আপনি তাদের কাজ করে দিতে পারবেন তো? ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ করে দিতে পারবো। আচ্ছা, এটা আমাদের রংপুরে এবং সারা বাংলাদেশে দেখবে সবাই। তা আশা করি আপনার কাজের পরিমাণও বৃদ্ধি পাবে। তা আমরা এখন বিল্ডিংটা দেখবো, আপনি আমাদেরকে বিল্ডিংটা একটু ঘুরে ঘুরে দেখাবেন। আসেন, কোথায় কি কাজ হচ্ছে? জি, এই সুন্দর গেটটা, এটা গেট, এই গেট থেকে যদি আমরা এটা গাড়ি গেলে জি রানিং চলমান চলছে এই কাজটা। তারপরে ডান দিকে একটা ফ্ল্যাট, এটা হচ্ছে ড্রয়িং স্পেস। ড্রয়িং স্লিং প্লাস্টার শেষ। জি, ইলেকট্রিকের কাজ চলছে এখন ইলেকট্রিকের। হ্যাঁ, এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটা একটা বেডরুম। বেডরুম, এটা হচ্ছে কমন বাথ। কমন বাথরুম। এটা হচ্ছে এটা কিচেন। কিচেন, এটা হচ্ছে বেডরুম। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। আচ্ছা, এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর যেটা আছে, গ্রাউন্ড ফ্লোর। একটা ব্যালকনি। কিন্তু আমাদের গ্রাউন্ড ফ্লোরে যে সামনের ওই অংশ যে ফাঁকা জায়গাটা আছে, ওখানে তো পার্কিং হয়। ওটা পার্কিং। আর সেকেন্ড ফ্লোর থেকে, ফার্স্ট ফ্লোর থেকে সেখানে প্রতিটা ফ্লোরেই দর্শক মণ্ডলী আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা আসলে পার্কিংয়ের জন্য ব্যবহার করা হবে। এবং পরবর্তী ফ্লোরে আমরা যখন যাব তখন ওই জায়গাটাতে রুম হিসেবে ব্যবহার করা হবে। এটা আমার লিফট। এটা হচ্ছে লিফটের জন্য জায়গা দেওয়া আছে, প্ল্যান করা আছে, এখানে লিফট তৈরি হবে। আমরা সিঁড়ি দিয়ে দোতলায় যাচ্ছি। হ্যাঁ, এখন সিঁড়ি দিয়ে দোতলায় যাচ্ছি। দোতলায় এসে এটা আবার একটা আপাতত স্টোর রুম। আপাতত যেটা ড্রয়িং। এদিকে পার্টিশন ওয়ালের গাঁথনির কাজ চলতেছে। এটা একটা বেডরুম, এটা বেডরুম, এটা হলো অ্যাটাচ বাথ এই রুমের জন্য, মাস্টার বেডের। এটা হচ্ছে কিচেন। কিচেন রুম। আচ্ছা, শীট গ্রিল এগুলো সব আছে। আচ্ছা, স্টিল শাটারিং করতেছেন না কাঠের শাটারিং? স্টিল শাটার। স্টিল শাটারিং। আচ্ছা, আবার এই যে এটা হলো বেডরুম, এটা একটা মাস্টার বেড, এটা হচ্ছে বেলকনি, আর এটা বেলকনিটা একটা অ্যাটাচ বাথ। মালিক তো নিজেই থাকবেন। জি, দোতলা। আচ্ছা, এই জায়গাটা ডাইনিং, এই জায়গাটা সম্পূর্ণ জায়গাটা ডাইনিং। এটা ড্রয়িং বড় করে, এটা একটা বেডরুম, কাজ চলমান। এটা আবার গাঁথনিতে মশলা কত অনুপাতে দিচ্ছেন? 4 আগে। হ্যাঁ, এটা দিলে প্লাস্টারটা শক্তিশালী হবে এবং প্লাস্টার ধসে পড়ার সম্ভাবনা কম। এটা হলো ড্রয়িং, এটা ডাইনিং। আমার লোকজনরা কাজ করতেছে এখানে। ভাই, আপনাদের নাম কি? কার নাম কি? তপন। আচ্ছা, আপনি রাজমিস্ত্রি কাজ করেন? আচ্ছা, কতদিন থেকে করেন? বহুদিন থেকে। তাহলে অভিজ্ঞতা আছে কাজের মোটামুটি। আমার একটা মিস্ত্রি আছে আপনার সুকুমার। আমাদের যে ভাইকে দেখতে পাচ্ছেন, ইনি এই সাইডের হেড মিস্ত্রি। ভাই, আপনার নাম? সুকুমার। আচ্ছা, আপনি কি কাজ করেন? রাজমিস্ত্রি। রাজমিস্ত্রি। আচ্ছা, রাজমিস্ত্রির কাজ কি?
ওই যে প্লাস্টার গাঁথনি এগুলা হ্যাঁ। তৈরি করা, হ্যাঁ। সিমেন্ট এবং বালু সঠিক অনুপাতে মিশান তো নাকি? হ্যাঁ। এটা কিন্তু কম বেশি হলে তখন মনে করেন বিল্ডিং এর ক্র্যাক বা অন্যান্য সমস্যা তৈরি হবে এবং সঠিকভাবে কিউরিং করতে হবে। পানি দেন তো মানে পানি গাঁথনির দেই। পরে ঠিকভাবে। আর যেভাবে প্ল্যান তৈরি করা আছে ইঞ্জিনিয়াররা যেভাবে প্ল্যান দিছে ওইটা দেখিয়ে সুন্দরভাবে ওইভাবেই তো রুম তৈরি করেন হ্যাঁ নাকি? হ্যাঁ কম বেশি করলে কিন্তু মিলবে না। প্ল্যান অনুযায়ী কাজ। হ্যাঁ, কোথাও 5 ইঞ্চি 1 ইঞ্চি যদি কম বেশি হয় তখন কিন্তু এই জিনিসটা তৈরি করতে গেলে তখন আর মিলবে না কন্যা। না। তো সেই দিকে সতর্ক থাকতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা কাজ করেন, ধন্যবাদ। ভাই রড মিস্ত্রি, আপনার নাম কি? মোহাম্মদ মিলন মিয়া। মিলন ভাই, আচ্ছা। আপনি রডের কাজ করেন? জি। আচ্ছা, ঠিকভাবে সঠিক স্থানে রড দিবেন, যেখানে যেখানে ওয়ার্কিং বুক অনুযায়ী রড দেওয়া আছে সেখানে সেখানে দিবেন। কম বেশি করলে তখন বিল্ডিংটা কিন্তু সঠিকভাবে তৈরি হবে না। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। ঠিক আছে, আপনারা কাজ করেন, ধন্যবাদ। এটা আমাদের তৃতীয় তলায় উঠতেছি। হুম। তৃতীয় তলায় উঠে চলমান কাজ আমার সাথে শাটারিং চলছে। এখন তৃতীয় তলায় ছাদে শাটারিং চলতেছে। এই যে বিম শাটার শেষ। জি। বিম শাটার শেষ আমি শুরু করব। আচ্ছা, এই পাশ থেকে শুরু করি, তাহলে দেখতে সুবিধা হবে। এখন বিম শাটারিং চলতেছে। বিম শাটারিং চলতেছে। সঠিকভাবে দেখবেন ও ইয়া অনুযায়ী, মানে সেন্টারিংটা ঠিকভাবে আছে কিনা। আর ইনশাআল্লাহ সমস্যা নাই, লেভেল। হ্যাঁ, মেজারমেন্ট অনুযায়ী একটু মিস্ত্রিদেরকে দেখবেন যে তদারক করে যে ওরা কাজ সঠিকভাবে করতেছে কিনা। দর্শক মণ্ডলী, আমাদের এই 5 তলার কনস্ট্রাকশন সাইট ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নিচের যে কাটবাসগুলো আছে, আর কাটবাসগুলো উপরে উঠে দিবা। অবশ্যই ইঞ্জিনিয়ারিং কাজের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে। তা আমাদের এই ভিডিও এই পর্যন্তই। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।